আসসালামু আলাইকুম। আমি নাফিজা শিলা। সবাইকে আমার চ্যানেলে স্বাগত। প্রতিদিনের মতো চলে আসছি আজকে একটা ইফতার আইটেম শেয়ার করার জন্য। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে পুরোটা সময় আমার সাথে থাকার অনুরোধ রইল। আজকে যে এই সুন্দর একটা দেখতেছেন, এটা কিন্তু আসলে পিঠা না, এটা ইফতারের একটা আইটেম। আর এটা বানানোর জন্য শুরুতেই আমি দিয়ে দিয়েছি ময়দা 1.5 কাপ পরিমাণ। এখানে আমি ময়দা নিয়েছি, চাইলে আপনারা আটা দিয়ে করতে পারবেন, এটা তাতেও হবে। এটা লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এবার আমি দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা আসলে দিলে এই নাস্তাটা বা ইফতার আইটেম যেটাই বলেন না কেন, এটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়, সুন্দর একটা অ্যারোমা আসে। ব্যাস, আমার এটা মেশানো হয়ে গেছে। এবার অল্প পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু একটু হার্ড হবে, বেশি সফট একটা ডো হবে না, কারণ এই ডোটাকে আমি বেশ খানিকটা সময় রেখে দেব। এবার আমার ডোটা কিন্তু একদমই হয়ে গেছে। দেখেন, ডোটা কিন্তু একটু শক্ত, মানে অনেক বেশি শক্ত নয়, একটু। এবার ঢাকা দিয়ে এটাকে আমি 30 মিনিটের জন্য রেখে দেব। এদিকে আমি চলে গেলাম চুলায়, দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ঘি। ঘিটা মেল্ট হওয়ার পরে তারপরে আমি এটার ভিতরে দিয়ে দেব প্রায় 2 থেকে 3টা পেঁয়াজ কাটা। এখানে আমি 2টা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটাকে আমি একটু ছোট সাইজের করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে কিন্তু আমি বেরেস্তা করব না, একটু নরম হলেই হবে। আর নরম হওয়ার জন্য একটু লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম আমি আদা আর রসুনের এখানে পাউডার দিয়ে দিয়েছি, চাইলে আপনারা বাটা দিতে পারবেন। দিয়ে দিলাম আমি একটু চাট মশলা, একটু জিরার গুঁড়ো, একটু চাট মশলা আর সামান্য একটু হলুদের গুঁড়ো। এটা অপশনাল, চাইলে দিবেন, না চাইলে দিবেন না। আমি একেবারেই সামান্য একটু দিয়েছি। মশলাটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিলে আসলে টেস্ট ভালো হয়, তাই দেয়া, না চাইলে দিবেন না। এবার দিয়ে দিলাম আমি এখানে 3টা আলু আমি ম্যাশ করে রেখে দিয়েছি সেদ্ধ করে, সেটা দিয়ে দিলাম। এবার সুন্দর করে মশলার সাথে এটাকে মিশিয়ে নেব। আর এই আলুটাকে একটু সুন্দর করে সময় নিয়ে তারপর ভেজে নিতে হবে, কারণ এই যে আমি চপটা বানাবো, এখানে আমি ডিম আলুর চপ বানাবো। এই চপটার জন্য কিন্তু আলুটা ভাজা খুব জরুরি, কারণ আলুটা যত ভালো ভাজা হবে এটা টেস্ট তত ভালো হবে খেতে। আর এটা ইচ্ছে করলে সংরক্ষণ করেও রাখা যাবে। আমি খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নিচ্ছি। চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। এবার এটা ঠান্ডা হতে রেখে দিব। আর ওদিকে যে ডোটা আমি রেডি করে রেখেছি সেটা কিন্তু এতক্ষণে আমার সেট হয়ে গেছে। এবার এটাকে খানিকটা সময় মথে নিব। এবার 2টা ভাগে আমি ভাগ করে তারপরে বড় একটা রুটির মতো তৈরি করে নেব, মানে রুটি তৈরি করে নেব। এটা যেহেতু আমার 1.5 কাপ পরিমাণ, একটা রুটি বেশ বড় হয়ে যাবে, তাই আমি 2 ভাগে করেছি। আপনারা কম বা বেশি হলে বা একটা রুটিও করে নিতে পারবেন। এবার আমি বড় একটা রুটি তৈরি করে নেব। আর এটার জন্য আমি দিয়ে দিয়েছি কিন্তু ময়দা, আবার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা তেল দিয়েও করতে পারবেন, তবে আমার কাছে মনে হলো যে ময়দা দিয়েই ভালো হবে, তাই আর কি। রুটিটা বেলা হয়ে গেলে এরকম একটা স্টিলের গ্লাস নিয়ে আমি খুব সুন্দর করে এটাকে কেটে নেব। মানে কেটে মানে গোল গোল করে হয় যেন এরকম। আপনি যে শুধু স্টিলের গ্লাস দিয়ে হবে তা না, এটা কিন্তু যে কোনো কুকি কাটার বা বয়মের মুখ এটা দিয়েও হবে। তবে আমি এরকম করে কেটে নিচ্ছি, যেহেতু আমি এই সাইজের করব তাই আমি এরকম নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ছোট বা বড় করতে পারবেন। আর খুব সহজেই এটা কিন্তু কাটা হয়ে গেছে। এবার আমি সবগুলোকে একটা সাইড করে রেখে তারপরে আমি বানাতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে বানাবো। আর আমি আরেকটা যে রুটি সেটাও আমি তৈরি করে নেব, দুটোই একসঙ্গে সব রেডি করে নিব। ব্যাস, সবগুলো আমার হয়ে গেছে রেডি করা। এবার একটা নিয়ে নিলাম আমি এখানে। আর আগে থেকে 2টা ডিম আমি সেদ্ধ করে এরকম স্লাইস করে কেটে নিয়েছি। একটা এগ কাটার দিয়ে আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে নাইফ বা বটি দিয়েও এটা কাটা যাবে। এবার আগের থেকে যে আলুটা রেডি করে রেখে দিয়েছি সেটা থেকে কিছুটা পরিমাণ নিয়ে আমি এখানে দিয়ে দিলাম। একটু গোল করে মাছ বরাবর আমি দিয়ে দিলাম। সাইড থেকে একটু সামান্য একটু জায়গা রেখে দিতে হবে। এবার তার উপরে দিয়ে দিলাম একটা ডিমের স্লাইস। তারপরে তার উপরে আবার একটা যে রুটি আমি কেটে রেখে দিয়েছি সেটা দিয়ে দিলাম।
দিয়ে এবার সব সাইডটা খুব সুন্দর করে সিল করে দিতে হবে। ঠিক আমি যেভাবে করছি সেভাবে। এটা দেখে দেখে বুঝে নিতে হবে, আসলে বোঝানোর মতো কিছুই নেই। ব্যাস খুব সুন্দর করে আমি সিল করে দিচ্ছি এটাকে। এখানে কিন্তু পানি বা কোনো রকম কোনো কিছুই দিতে হবে না, এমনিতেই এরকম হবে সুন্দর করে। এবার আমি একটা নাইফের সাহায্যে যে পাশে যে জায়গাটা আছে সাইডে সেটাকে আমি খুব সুন্দর করে চিড়ে চিড়ে দিব, মানে কেটে দেব সুন্দর করে। কাজটা কিন্তু অনেক বেশি কঠিন তা কিন্তু না, একটু ধৈর্য সহকারে করলেই হবে। এবার তিনটা করে যেটা আমি কেটে রেখে দিয়েছি 3টা বা 4টা করে এরকম আমি করে নেব। জাস্ট একটা ডিজাইন করা, আমার এটা একদমই সূর্যমুখী ফুলের মতো হবে ডিজাইনটা। আপনারা যদি চান যে না এরকম ডিজাইন দরকার নেই বা করবেন না, সেটাও করতে পারবেন, সেটা কোনো সমস্যা নেই তাতেও। এবার খুব সুন্দর করে আমি এটাকে সম্পূর্ণ করা হয়ে গেছে। এবার আমি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে ডিজাইনটা কেমন হয়েছে। দেখেন খুব সুন্দর একটা ডিজাইন হয়েছে, একেবারেই সূর্যমুখী ফুলের মতো হয়েছে দেখতে। ব্যাস এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। আমি সবগুলো এখানে তৈরি করে নিয়েছি, দেখেন কতটা সুন্দর হয়েছে দেখতে সবগুলো। এখানে কিন্তু আমার বেশ খানিকটাই হয়েছিল। এবার তেল গরম দিয়ে দিয়েছি। তেলটা একেবারে পর্যাপ্ত গরম করে নিতে হবে, একেবারেই ফুটিয়ে নিতে হবে, মানে একেবারে গরম করে নিয়ে তারপরে চুলাটা একটু মিডিয়াম করে দিতে হবে। দিয়ে তারপরে আমি সবগুলো চপ এখানে দিয়ে দিচ্ছি। চুলাটা কিন্তু আমার মিডিয়ামে রেখে দিয়েছি, আমি হাই হিটে এটা রাখবো না, তাহলে উপর থেকে কালার চলে আসবে আর ভেতরটা একদমই হবে না, আর সেটা একদমই ভালো লাগবে না খেতে। এবার শুধু উল্টে পাল্টে ভাজার পালা। আর এগুলো কিন্তু একেবারেই ফুলে খুব সুন্দর হবে, দেখতে ভালো লাগবে সেটা। এটা ভাজতে কিন্তু খুব একটা সময় লাগবে না, 4 থেকে 5 মিনিটেই এটা ভাজা হয়ে যাবে। কারণ এটা চুলাটা যেহেতু তেলটা একেবারেই গরম করা, আর এখানে আলুটা যেহেতু সেদ্ধ করা ভিতরে, তারপরে ডিম সেদ্ধ করা, এটা আসলে বেশি হওয়ার দরকার নেই, শুধু উপরে সুন্দর একটা কালার চলে আসলেই হবে। এবার আমি উল্টে পাল্টে এগুলোকে সুন্দর করে ভেজে নেব। আর এটা ভয়ের কিছুই নেই, এটা কিন্তু ভেঙে যাবে না, একেবারেই নরম না এটা এতক্ষণে ভাজতে ভাজতে এটা খুব সুন্দর হয়ে গেছে, এটা আর ভেঙে যাবে না, ভয়ের কিছুই নেই। এবার আমি উঠিয়ে নেব। আমি এই কালারটা রাখবো, চাইলে আপনারা একটু কালার আনতে পারেন। এবার আমি সবগুলোকে তেল ঝরিয়ে তারপরে একটা টিস্যুর উপরে উঠিয়ে নেব। দেখলেন তো কত সহজেই আমি আজকে এই ডিম আলুর চপটা বানিয়ে নিয়েছি। একেবারেই ইউনিক একটা রেসিপি, আশা করি ভালো লাগবে আর চেষ্টা করবেন এভাবে করে খুব সুন্দর করে বানাতে। দেখবেন যে কতটা টেস্টি হয় দেখতে, যেমন সুন্দর খেতে অসম্ভব টেস্টি। বাচ্চারা বড়রা সবাই পছন্দ করবে। এরকম একটা আনকমন রেসিপি কিন্তু আমরা ইফতারের টেবিলে রাখতেই পারি। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে পাশেই থাকবেন। আর যারা অলরেডি আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আর বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। নতুন আর একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।